কবরের শীতল নিঃশ্বাস। পুরনো কবরের গায়ে ঝরে পড়া শিশির শুধু মাটির আর্দ্রতা নয়, সেই অশ্রু যারা একদিন ভালোবেসেছিল এবং নিঃশব্দে বিলীন হয়ে গেছে। শ্যাওলার নিচে শুয়ে আছে ভাঙা শিলালিপি, অক্ষরের রক্ত শুকিয়ে গেছে বহু আগে, কিন্তু তার ভেতরে জমে আছে এক অদৃশ্য কান্না, যা রাতের নিস্তব্ধতায় হাহাকার হয়ে ওঠে। আমি শুনি ভগ্ন ঘটের পাশে ছড়ানো কানাকড়ির ঠান্ডা ঝিলিক, পোড়া কাঠের ছাই, মৃত্যুর বুক থেকে উঠে আসা ধোঁয়াশা স্মৃতি, সব যেন প্রমাণ করে মানুষ যতই বাঁচুক, শেষে তাকে এই মাটির নীরব আঁধারে মিশতে হবে। কবরের শীতলতায় এক অদ্ভুত স্নেহ আছে। এখানে ভয় নয়, বরং লুকিয়ে থাকে সেই বেদনা যা মানুষ জীবনে উপেক্ষা করে চলে, যাদের নামে শিলালিপির ভাঙা অক্ষরে অদৃশ্য হয়ে গেছে। তাদের নিঃশ্বাস আজও বাতাসে ঘোরে, এক অচেনা সুরে ডেকে ওঠে, যেন প্রশ্ন ছুড়ে দেয় আমাদের দিকে। তোমরা কি মনে রেখেছ? তোমরা কি জানো মৃত্যু মানে কেবল শেষ নয়, বরং অন্তহীন নিঃসঙ্গতার যন্ত্রণা। আমি দাঁড়াই কবরের গতিক নীরবতায়, অন্ধকার গির্জার মতো মাথা নত করে থাকে সে। সেখানে জমাট কণ্ঠস্বর শোনায় আমাকে, শীতল অথচ ক্ষুধার্ত, ভালোবাসার জন্য, স্মৃতির জন্য, মানুষের ভুলে যাওয়া মমতার জন্য। আমি অনুভব করি আমি আদি, আমি অন্ত, আমি রাতের শেষ প্রদীপের ক্ষীণ আলো, আবার প্রভাতের অশ্রুসিক্ত শিশিরও। আমার ভেতরে প্রতিধ্বনিত হয় সেই প্রশ্ন, কেন মানুষ তার জীবিত প্রিয়জনকে ভালোবাসতে শেখে না? কেন কবরকে স্মরণ করতে হয় ভালোবাসার আসল মূল্য বুঝতে? ধূসর ছায়ের নিচে আমি খুঁজে ফিরি সেই দগ্ধ অঙ্গার, যা নিভে থেকেও নিভে না, যা মৃত্যুর বুক চিরে মানুষকে মনে করিয়ে দেয় ভালোবাসা হারিয়ে গেলে জীবন কেবল শূন্য শিলালিপি। হয়তো কোনো গধূলি রাতে সেই অঙ্গার আবার জ্বলে উঠবে, আর শীতল কবরও হয়ে উঠবে স্মৃতির শয্যা, যেখানে মৃত প্রেমিক প্রেমিকার আলিঙ্গন মানুষকে শেখাবে মৃত্যুর ভয়। ভালোবাসার অভাবই পৃথিবীর সবচেয়ে বড় কবর।